তিন পাহাড়ের কোলে, লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। পথ হারিয়ে যায় যেদিকে, সেদিকে পথ আছে। ঝর্ণা, কাদর, টিলা, পাথর বনভূমির কাছেই। বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ভাসুর খুসুর ঘাসুর স্বপ্নে কথা হয়। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘুমটা খোলে, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব।